প্রণমী তোমারে বন্ধুরা, কেমন আছো সবাই? সপ্তাহের শেষে বেরিয়ে পড়লাম লস এঞ্জেলেসের পথে। পথে পড়লো এই পিসমো বিচ, প্যাসিফিক ওশানের ওপর এই পিসমো বিচ, ভারী সুন্দর। প্রথমে আমরা বুঝতে পারিনি, বাড়ি ঘর, গাছপালা, সুন্দর ফুলের বাগান, সুন্দর পত্র পুষ্পবেষ্টিত গাছের মধ্যে ভেতর দিয়ে যে এই বিচটা আছে বুঝতে পারিনি। একটু ভেতরে গেলাম যখন, দেখলাম দিগন্ত বিস্তৃত প্যাসিফিক ওশান, তার উপরে এই বিচটা। এবং এই বিচটা সবচেয়ে মজা হচ্ছে, একটা কাঠের পাটাতন দিয়ে সমুদ্রের অনেক গভীরে চলে গেছে এটা। মানে পাটাতনের ওপর দিয়ে, কাঠের ওই প্ল্যাটফর্মের ওপর দিয়ে হাঁটতে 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 আমরা অনেক সমুদ্রের অনেক গভীরে গেছি এবং সেখানে দাঁড়িয়ে জলের দিকে তাকিয়ে আছি। আমাদের ফ্যামিলি ট্যুর ছিল এটা, এবং আমরা সবাই মিলে যে যেখানে পাচ্ছি দাঁড়িয়ে ছবি তুলে যাচ্ছি, কখনো কাঠের প্ল্যাটফর্মে, কখনো লনের ঘাসে, মজা আর আনন্দে ঘুরছি। আর দিনটাও ছিল খুব সানি, খুব সুন্দর দিনটা ছিল, সেজন্য মজাতেই খুব সুন্দর কাটিয়েছি। দেখো, এখান থেকে সমুদ্রকেও যেমন সুন্দর দেখাচ্ছে, সুন্দর কি রং, প্যাসিফিক ওশানের জলের কি সুন্দর রং। আর তেমনি দূরেও দেখা যাচ্ছে দিগন্ত রেখা আকাশ, যেখানে সমুদ্রের সঙ্গে মিশেছে। ওই দেখো কাঠের পাটাতন, হয়তো বা জাহাজ টাহাজও আসতো, নাহলে এত গভীরে সমুদ্রের ওইখানে এই অবধি কি করে করলো ওরা, কেনই বা করলো। এখানে অনেকে ফিশিংও করছে জানো, ওপরে প্ল্যাটফর্মে, কাঠের প্ল্যাটফর্মের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকে ফিশিং করছে, ওই যে দূরে পাহাড়ের শ্রেণী। Just how much it really means just to be, yes sirree, where all them people so good to me. আমরা মুগ্ধ হয়ে ওনার গান শুনলাম, ঘুরে ঘুরে বেড়ালাম। সবাই তাই করছে, ছুটির দিন তো। দূর থেকে বিচটাকে দেখো কত সুন্দর দেখাচ্ছে। আমরা খুব ভালোভাবে আনন্দ করে কেটে এবার চললাম লস এঞ্জেলেসের পথে। আমার এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে জানিও, সবাই কেমন এনজয় করলে। পিসমো বিচ পারলে যেও।